আমরা যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা প্রায় শোনা যায় যে উন্মুক্তভাবে মুরগি পালতে গেলে মুরগির বাচ্চা শিয়াল নিয়ে যায়। আমাদেরও তাই হয়েছে। এখানে 7টা বাচ্চা ছিল, 3টে নিয়ে গেছে, এখন আছে 4টা। এখন আমরা যেটা করছি এটাকে সাময়িক আবদ্ধ পরিবেশ তৈরি করছি। এই আবদ্ধ পরিবেশটা কি, যে সামান্য কিছু নেট দিছি, এই নেটে ঘিরে আমরা এখানে এই মুরগিগুলোকে পালন করি। এখন এখানে কি আছে, এখানে মুরগিটা একটু বদ্ধও না, একদম উন্মুক্ত না। এখানে আছে সবুজ শাকসবজি, আছে পোকামাকড়, এবং আছে আমাদের সামান্য কিছু খাবার, এবং আমরা কিছু পানি দিই। এখানে পানি থাকে, তবু মুরগিটা বাইরে হওয়ার চেষ্টা করে। হয়তো সে জানে না বাইরে হলে শিয়াল বা খাটাস খেতে পারে, আমাদেরও কষ্ট হয়। তবু আমরা স্বার্থে এদেরকে রাখছি এখানে। আপনারাও এই সাময়িক কিছু আবদ্ধ পরিবেশে একটু বড় না হওয়া পর্যন্ত রাখতে পারেন। এখানে আমরা কলার মূলের অংশ রাখছি, কিছু পাতা রাখছি, কিছু কলার পাতা এনে দিই। এবং আমরা যদি কলার পাতা এনে দিই, কলার অংশ দিই, মুরগিটা খায়, তখন দেখবেন যে আসলে এখানে বেঁচে থাকে। আমরা একটু পরীক্ষা করার জন্য এখানে এনে দিই। আমরা একটু এটা চেষ্টা করব যে কিভাবে আমরা সেমি আবদ্ধ পরিবেশে এটা তৈরি করতে পারি। আমরা কিছু ডিমের খোসা এবং কিছু সবুজ অংশ নিয়ে যাবো এখান থেকে। আমাদের এখানে কিছু কলা কাটা ছিল, এটা নিয়ে আসি। আমরা সীমিত পরিসরে কীভাবে দেশি মুরগি পালতে পারি, কিছু স্বাধীন, কিছুটা পরাধীন। এখানে আমাদের কলার পাতা কাটা আছে, এগুলো আমরা নিয়ে যাই, নিয়েই আমরা ওইখানে রাখি। আপনারা দেখবেন যে এই অংশটা খেয়ে মুরগি খুব আনন্দ পাইতেছে। আমরা যারা এই সমস্যায় পড়ি যে মুক্ত অবস্থায় ছাড়লে খাটাস বা নিয়ে যায়, আমরা বড় মুরগি ছাড়ি, তবুও শিয়াল খাটাস চলে আসে। আর ছোটো মুরগির তো কথাই নেই। সবুজটা দিয়ে দেবে। আমরা এই 3 মিনিটের ভিডিও শেষ করব আজকে, এবং পরবর্তীতে ফলো আপ ভিডিও করব। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।